প্রায় ৭০,০০০ টাকা বাজেটের গেমিং পিসি বিল্ডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইফাত আল মাউন। এক পলকে দেখে নিচ্ছি আজকের বিল্ডের কম্পোনেন্টগুলোর তালিকা এবং বর্তমান সর্বোচ্চ খুচরা মূল্য। উল্লেখ্য যে এই সকল পণ্যের মূল্য যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমাদের ল্যাবে পড়ে থাকা কিছু যন্ত্রাংশ মিলিয়ে আজকের এই ৫ মিশালি বিল্ডের অবতারণা। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের বিল্ডে। আমাদের আজকের বিল্ডটির জন্য পছন্দ করা Asus XH310M-V3 মাদারবোর্ডটির আনবক্সিং দিয়ে শুরু করছি। বাক্সটি খুললে অ্যান্টিস্ট্যাটিক ব্যাগে মোড়ানো মাদারবোর্ডটির দেখা পাওয়া যাবে। এছাড়াও দেখা মিলবে মাদারবোর্ডটির সাথে আসা SATA ডেটা কেবল, IO শিল্ড, ড্রাইভার ইনস্টলেশন ডিস্ক, ম্যানুয়াল এবং কুইক স্টার্ট গাইড। এবারে মাদারবোর্ডের বাক্সটির উপরে বোর্ডটিকে বসে সিপিইউ সকেটের রিটেনশন লিভারটিকে টেনে সকেটের সাথে ওরিয়েন্টেশন মিলিয়ে সিপিইউটিকে সকেটে বসিয়ে রিটেনশন হুকটিকে নিচের দিকে টেনে সিপিইউ ইনস্টলেশনের কাজ শেষ করি। এবারে র্যাম ইনস্টলেশনের পালা। উল্লেখ্য আমরা এখানে দুটি প্লেস হোল্ডার মেমোরি ব্যবহার করছি। র্যামের স্লটের এক পাশে থাকা নচ আনলক করে স্লট দুটিতে র্যাম বসিয়ে নিই। এবারে আসা যাক সিপিইউ কুলার ইনস্টলেশনে। কুলার হিসেবে আমরা ব্যবহার করছি জিগমাটেকের হুইজ সিপিইউ কুলারটি। তবে যাদের বাজেট নিয়ে টানাটানি তারা প্রসেসরের সাথে আসা স্টক কুলারটি দিয়েই কাজ চালাতে পারবে। চলে আসছি কুলারের আনবক্সিং এ। বাক্সের ডালা খুলতেই একে একে দেখা মিলবে কুলারের সাথে আসা RGB ফ্যান, ইনস্টলেশন ম্যানুয়াল, একটি ব্যাগে কুলার ইনস্টলেশনের জন্য প্রয়োজনীয় সব অ্যাক্সেসরিজ এবং ফোমের প্যাডিং দেওয়া অবস্থায় পলিথিনে মোড়া সিপিইউ কুলারের হিটসিঙ্ক অ্যাসেম্বলিটি। পলিথিন থেকে হিটসিঙ্কটি বের করলেই দৃশ্যমান হবে কুলারের শাউডে থাকা জিগমাটেক লোগোটি। এবারে সিপিইউতে থার্মাল পেস্ট লাগানো পালা। এ বিষয়ে তেমন বিশেষ করে কিছু বলার নেই, স্রেফ সিপিইউর মাঝে আন্দাজ অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ পেস্ট লাগিয়ে নিলেই হবে। এবারে সিপিইউ কুলারের বেস প্লেটটি মাদারবোর্ডের কুলারের মাউন্টিং হোলের সাথে মিলিয়ে সিপিইউ কুলিং এর মাউন্টিং এর জন্য আসা 4টি পজিশন স্ক্রু লাগিয়ে নেই। এবারে স্ক্রু চারটিতে ওয়াশার লাগিয়ে একে একে 4টি পজিশন স্ক্রুতে 4টি হোল্ড ডাউন নাট লাগিয়ে নেই। এবারে কুলারের সাথে আসা অ্যাক্সেসরিজের মাঝে থাকা ইন্টেল মাউন্টিং প্লেটগুলো ভার্টিক্যালি একটি একটি করে লাগিয়ে নিই। এরপর 4 কোণায় 4টি নাট লাগিয়ে তা ঘুরিয়ে প্রয়োজন মাফিক টাইট দিয়ে নিই। এবারে হিটসিঙ্কের সাবপিসটিতে থাকা প্রোটেক্টিভ ফিল্মটি তুলে নিয়ে তা ইন্টেল মাউন্টিং প্লেটের সাথে অ্যালাইন করে বসিয়ে দিই। এবারে প্রেসার মাউন্টিং প্লেটটি দুই পাশে থাকা ইন্টেল মাউন্টিং প্লেটের মাঝে থাকা স্ক্রু হোলের সাথে মিলিয়ে একটি ফিলিপস হেড স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দিয়ে নিই। উল্লেখ্য কুলার ইনস্টলেশনের সুবিধার জন্য আমরা র্যাম সাময়িকভাবে খুলে নিয়েছিলাম, তা আবার লাগিয়ে নিই। এবার কুলারের অ্যাক্সেসরিজের সাথে আসা ওয়্যার ক্লিপ দিয়ে ভিডিও ফুটেজে দেখানো কায়দা অনুযায়ী ফ্যানটির দুই সাইডে ক্লিপ দুটি দিয়ে ফ্যানটিকে হিটসিঙ্কের সাথে আটকে দিই। উল্লেখ্য যে কুলারটিতে আরো একটি বাড়তি ফ্যান লাগানোর সুবিধা আছে, যার জন্য সাথে আরো দুটি অতিরিক্ত ওয়্যার ক্লিপ দেওয়া আছে। ফ্যানের হেডারটিকে মাদারবোর্ডে থাকা সিপিইউ ফ্যান হেডারের সাথে লাগিয়ে নিলেই সিপিইউ কুলার ইনস্টলেশনের কাজ শেষ হবে। এবারে আমাদের পিসি বিল্ড করার সেকেন্ড ফেজের শুরু। চেসিসের সাইড প্যানেল খুলে চেসিসের সাথে থাকা অ্যাক্সেসরিজের প্যাকেটটিকে আপাতত নিরাপদে অন্য কোথাও রেখে দিই। এবার মাদারবোর্ডের আইও শিল্ডটি চেসিসের পেছনে থাকা কাটআউটে হালকা চাপ দিয়ে লাগিয়ে নিই। এবারে চেসিসে থাকা স্ট্যান্ড অফের সাথে মিলিয়ে বোর্ডটিকে বসিয়ে দিয়ে এটিকে স্ক্রু দিয়ে আটকে নিই। এবারে পাওয়ার সাপ্লাই ইনস্টলেশনের পালা। ফার্স্ট প্লেয়ার DK500 ওয়াট পিএসইউটির একটি সংক্ষিপ্ত আনবক্সিং হয়ে যাক। বাক্স খুললে ম্যানুয়াল বা কুইক স্টার্ট গাইডের পাশাপাশি পাওয়া যাবে একটি পাওয়ার কর্ড এবং বাবল র্যাপে মোড়ানো পাওয়ার সাপ্লাই। চেসিসের পিএসইউর জন্য চেসিসে থাকা নির্দিষ্ট পেটিতে স্ক্রু দিয়ে পিএসইউটিকে আটকে নেই। এবারে চলে আসছি স্টোরেজ ইনস্টলেশন। চেসিসে থাকা স্টোরেজ কেসে 4টি স্ক্রু হোলের সাথে মিলে স্ক্রু দিয়ে আমাদের এসএসডিটিকে আটকে দিই এবং স্টোরেজের কেজ বা ট্রেটিকে চেসিসে বসিয়ে দিই। এবারে কেবল ম্যানেজমেন্টের পালা। এখানে বিশেষ করে তেমন কিছু বলার নেই। প্রয়োজনীয় কেবলগুলো চেসিসের পেছনে থাকা মাউন্টিং হোলগুলো এবং চেসিসের পেছনে থাকা জায়গাটি ব্যবহার করে যথাসম্ভব গুছিয়ে একে একে 24 পিন কানেক্টর, সিপিইউর জন্য 12 ভোল্ট ইপিএস কানেক্টর, স্টোরেজের পাওয়ার কানেক্টর ইত্যাদি কানেকশনগুলো দিয়ে নেই। এবারে আমাদের বিল্ডের স্টার কালারফুল জিফোর্স RTX 2060 6G গ্রাফিক্স কার্ডটিকে ইনস্টল করার পালা। আমাদের চ্যানেলে কিছুদিন আগে এই কার্ডটির একটি সম্পূর্ণ রিভিউ দেওয়া হয়েছে। যারা এখনো সেটি দেখেননি কিংবা কার্ডটির ব্যাপারে কৌতূহলী তাদেরকে রিভিউটি দেখার জন্য অনুরোধ করা হলো। চেসিসে কার্ডটি ইনস্টল করার পূর্বে চেসিসের পেছনে থাকা কভার খুলে নেই, নতুবা ডুয়াল স্লট কার্ডটি ইনস্টল করা সম্ভব হবে না। কার্ড ইনস্টল করার আগে পিসি এক্সপ্রেস স্লটের হুকটি আনলক করে স্লটে কার্ডটি বসিয়ে তা স্ক্রু দিয়ে লাগিয়ে সবশেষে পিএসইউ থেকে আসা একটি 8 পিন পিসি এক্সপ্রেস কানেক্টর লাগিয়ে নিলেই গ্রাফিক্স কার্ড ইনস্টলেশনের কাজ শেষ। এবারে চেসিসের সাইড প্যানেলটি লাগিয়ে দিলেই আমাদের বিল্ডের কাজ শেষ। বিল শেষে একবার পাওয়ার বাটনটি চাপ দিয়ে দেখে নেই আমাদের এতক্ষণের মেহনতের ফসল। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে আমরা ৭০,০০০ টাকা বাজেটে সম্পূর্ণ গেমিং এর উপরে প্রাধান্য দিতে গ্রাফিক্স কার্ড হিসেবে বেছে নিয়েছি RTX সিরিজের মার্কেটের সেরা প্রাইস পারফরমেন্স বিশিষ্ট কালারফুল জিফোর্স RTX 2060 6G গ্রাফিক্স কার্ডটি। আমাদের এই 5 মিশালি বিলটি তৈরির একটি কারণ ছিল RTX 26 গ্রাফিক্স কার্ডে একটি 4.8 GHz এ ওভারক্লকড Core i5-9600K প্রসেসরের পারফরমেন্সের পরিবর্তে একটি Core i3-8100 সিপিইউর পারফরমেন্স স্কেলিং কেমন হবে এবং তা আমাদের সার্বিক গেমিং পারফরমেন্সে কেমন প্রভাব ফেলবে তা যাচাই করা। আমাদের 4.8 GHz এ ওভারক্লক টেস্ট রিগটিতে RTX 2060 6G গ্রাফিক্স কার্ডটির ফলাফলটিকে একটি একক বা বেস হিসাবে ধরে আমাদের আজকের Core i3-8100 সিপিইউ ভিত্তিক
বিলটির পারফরমেন্স যাচাই করছি। উল্লেখ্য, এই ভিডিওটি যখন শুট করা হয়েছিল তখন GTX 1660 Ti বা GTX 1660 রিলিজ হয়নি, না হলে আমরা হয়তো সেই কার্ড দুটির একটিকেই বেছে নিতাম এবং তাতে করে হয়তো এই একই বাজেটে আমাদের পক্ষে Core i5 বা Ryzen 5 কোনো একটি প্রসেসর ব্যবহার করা সম্ভব হতো। এবারে চলে আসছি আমাদের বিলটির বেঞ্চমার্ক এবং পারফরমেন্স অ্যানালাইসিসে। আমাদের বেঞ্চমার্কের রেজাল্টগুলো প্রসেস করার সিস্টেমটি ব্যাখ্যা করছি। প্রতিটি বেঞ্চমার্ক 3 বার করে রান করানোর পর তা থেকে প্রাপ্ত ফলাফলের গড় আপনাদের সামনে চার্টে উপস্থিত করা হচ্ছে। অর্থাৎ একটি গেম 1080p, 1440p, 2160p এই তিনটি রেজলিউশনে বেঞ্চ করতে সর্বমোট 9টি করে বেঞ্চমার্ক রান প্রয়োজন হচ্ছে এবং কিছু অস্বাভাবিক রেজাল্টের ক্ষেত্রে এডিশনাল বেঞ্চমার্ক রানও করা হয়েছে। দুটি ভিন্ন প্রসেসরে 4টি সিনথেটিক এবং 4টি গেম বেঞ্চমার্ক করতে প্রায় 100-এরও বেশি বেঞ্চমার্ক রানের মধ্য দিয়ে আমাদের যেতে হয়েছে। তো আর কথা না বলে চলে যাচ্ছি সিস্টেমের পারফরমেন্স রেজাল্টে। প্রথমে দেখে নিচ্ছি বিলটির CPU এর কিছু বেঞ্চমার্ক রেজাল্টস। ম্যাক্সনের বেশ জনপ্রিয় 3D গ্রাফিক্স প্রোডাকশন সফটওয়্যার সিনেমা 4D এর পারফরমেন্স পরখ করার জন্য সিনেবেঞ্চ R15 একটি বেশ জনপ্রিয় বেঞ্চমার্ক। এই বেঞ্চমার্ক টুলটি দিয়ে একটি সিস্টেমের প্রসেসরের সিঙ্গেল কোর এবং মাল্টি কোর পারফরমেন্স চেক করা যায়, যা আপনাকে আপনার সিস্টেমের প্রসেসর পারফরমেন্স সম্পর্কে একটি সাধারণ ধারণা দিতে সক্ষম হয়। আমাদের আজকের সিস্টেমটি সিঙ্গেল কোর টেস্টে 153 এবং মাল্টি কোর টেস্টে 582 সিনেবেঞ্চ পয়েন্ট স্কোর করে থাকে, যে একটি কোয়াড কোর CPU হিসেবে বেশ ভালো স্কোর বলা যায়। এবারে চলে আসছি অ্যাশেস অফ দ্য সিঙ্গুলারিটি এর DirectX 12 CPU বেঞ্চমার্কে। এখানে পারফরমেন্স তেমন আহামরি কিছু নয়, একটি কোয়াড কোর প্রসেসরে যেমনটি হবার কথা অনেকটাই সেরকমই দেখা যাচ্ছে। উল্লেখ্য, এই বেঞ্চমার্কটি সম্পূর্ণই CPU ভিত্তিক, কাজে এই নাম্বারগুলো ইন গেম পারফরমেন্স নির্দেশ করে না, স্রেফ CPU থেকে এই গেম ইঞ্জিনটি কতটা পারফরমেন্স আহরণ করতে সক্ষম তার একটি নমুনা মাত্র। যেহেতু আমরা আজকে দুটি ভিন্ন প্রসেসরে শুধুমাত্র গেমিং পারফরমেন্স বা গ্রাফিক্স পারফরমেন্সের স্কেলিং পরীক্ষা করছি, 3D মার্ক বেঞ্চমার্কগুলোর সার্বিক স্কোর বা শুধুমাত্র CPU বেঞ্চমার্কের স্কোরগুলো না দেখলেও চলবে। 3D মার্ক ফায়ারস্ট্রাইক বেঞ্চটির মাধ্যমে আপনার CPU এবং GPU এবং গেমিং পারফরমেন্সের বেশ ভালো একটি মেজারমেন্ট করা সম্ভব। এই বেঞ্চমার্কটির সার্বিক স্কোর আপনার সিস্টেমের CPU এবং GPU উভয়ের পারফরমেন্সের উপরই নির্ভর করে। গ্রাফিক্স স্কোরের দিকে এক পলক তাকালে আমরা দেখতে পাই যে ওভারক্লকড Core i5 9600K সিস্টেমটি এবং আমাদের Core i3 8100 বিল্ডটির গ্রাফিক্স টেস্টের পারফরমেন্সের তফাৎ মাত্র 1%। 3D মার্কের বেঞ্চমার্কগুলো খুবই ভালোভাবে অপটিমাইজড, যার ফলে এগুলো আপনার সিস্টেমের রিসোর্সগুলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। এর ফলে Core i3 8100 প্রসেসরটির জন্য এই ক্ষেত্রে আমরা অনেকটাই বেস্ট কেস সিনারিও দেখতে পাচ্ছি, এমনকি ফায়ারস্ট্রাইক বেঞ্চমার্কটি 1080p রেজলিউশন ভিত্তিক হওয়া সত্ত্বেও। কম্বাইন্ড স্কোরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের Core i3 8100 বিল্ডটি প্রায় 25% পিছিয়ে। এই বেঞ্চমার্কটি ফ্রেমস পার সেকেন্ডের ফলাফলগুলোর তাকালেও সেই একই চিত্র দেখা যায়। এবারে চলে আসছি 3D মার্ক ফায়ারস্ট্রাইক এক্সট্রিম বেঞ্চমার্কের রেজাল্টে, যা 1440p রেজলিউশনে আপনার সিস্টেমের পারফরমেন্স টেস্ট করে থাকে। গ্রাফিক্স পারফরমেন্সে কিন্তু এবারেও তফাৎ মাত্র 1%, তবে কম্বাইন্ড টেস্টের পারফরমেন্স তফাৎ কিন্তু এখন কমে 1%-এরও কম। ফ্রেমস পার সেকেন্ড রেজাল্টের দিকে তাকালে আমরা দেখতে পাই যে এই বেঞ্চমার্কটিতে এখন দুই প্রসেসরে গ্রাফিক্স কার্ড পারফরমেন্সের স্কেলিং প্রায় সমান। 3D মার্ক ফায়ারস্ট্রাইক আলট্রা একটি 4K রেজলিউশন ভিত্তিক বেঞ্চমার্ক এবং আমরা দেখতে পাচ্ছি যে RTX 2060 কার্ডটি 4K এর উপযোগী নয়। দুই সিস্টেমের প্রসেসর ভিন্ন হলেও এদের গ্রাফিক্স এবং কম্বাইন্ড স্কোরের তফাৎ খুবই কমে এসেছে। ফ্রেমস পার সেকেন্ড ডাটা আমরা এক নজর দেখলেই বুঝতে পারছি যে এই কার্ডে 4K গেমিং করতে হলে আপনাকে গ্রাফিক্যাল সেটিংস অনেকটাই স্যাক্রিফাইস করতে হবে এবং দ্রুত ফ্রেম রেট পেতে হবে। এবারে আসছি DirectX 12 ভিত্তিক 3D মার্ক টাইমস পাই বেঞ্চমার্কে, যার রেজলিউশন 1440p। দুটি সিস্টেমের প্রসেসর ভিন্ন হলেও গ্রাফিক্স স্কোরে তফাৎ মাত্র 2%, ফ্রেমস পার সেকেন্ড হিসেবে দুইয়ের মাঝে তফাৎ মাত্র 1 ফ্রেমের মতো। 3D মার্ক টাইমস পাই এক্সট্রিম একটি 4K রেজলিউশন ভিত্তিক DirectX 12 API বিশিষ্ট এক্সট্রিম লেভেলের একটি বেঞ্চমার্ক এবং আমরা দেখতে পাচ্ছি যে এই রেজলিউশনে পারফরমেন্স অনেকটাই মুখ থুবড়ে পড়ে। আমাদের দুই সিস্টেমের মাঝে ফ্রেমস পার সেকেন্ডের তফাৎ প্রায় মাত্র 1%-এর মতো, যা সার্বিক গ্রাফিক্স রেজাল্টের স্কোরের দিকে তাকালেই বোঝা যায়। এবারে রেজাল্টগুলোর কিছুটা ব্যাখ্যা দেওয়ার পালা। 3D মার্ক ফায়ারস্ট্রাইক বেঞ্চমার্কগুলোতে থাকা গ্রাফিক্স টেস্ট 1 আপনার জিপিইউটিকে পলিগন এবং টেসেলেশন দিয়ে বেশ ভারী একটি ওয়ার্কলোড দেয়। শ্যাডো এবং লাইটিং ক্যালকুলেশন করার পাশাপাশি পার্টিকল ফিজিক্স এবং কম্পিউট শেডার ব্যবহারের মাধ্যমে পোস্ট প্রসেসিং এফেক্ট দিয়ে থাকে। গ্রাফিক্স টেস্ট 2 আপনার গ্রাফিক্স কার্ডে থাকা কম্পিউট শেডারের উপর বেশ ভারী রকমের চাপ সৃষ্টি করার মতো ওয়ার্কলোড দেয়। এর পাশাপাশি প্রতিটি ফ্রেমে প্রসেস করা পিক্সেলের সংখ্যা অনেক বেড়ে দাঁড়ায়, তবে টেসেলেশনের ওয়ার্কলোড প্রায় অর্ধেকেরও কমে নেমে আসে। কম্বাইন্ড টেস্টটি আপনার CPU এবং GPU উভয়ের উপরই বেশ ভালো রকম ওয়ার্কলোডের সৃষ্টি করে এবং আমরা আমাদের প্রাপ্ত ফলাফল থেকে অনেকটা এই উপসংহারে আসতে পারি যে গ্রাফিক্স হেভি গেমগুলোতে দুটি সিস্টেমের প্রসেসরের তফাৎ পারফরমেন্সে খুব একটা পার্থক্য করে দিবে না, যতক্ষণ আপনার পারফরমেন্সের সীমাবদ্ধতার কারণ হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ডটি, অর্থাৎ পারফরমেন্স GPU বাউন্ড হবে। তবে যেসব গেম বেশ প্রসেসর ইন্টেন্সিভ সেসব গেমে বেশি ক্লক স্পিড এবং বেশি কোরের সংখ্যা বিশিষ্ট প্রসেসরই এগিয়ে থাকবে, যা আমাদের 3D মার্ক ফায়ারস্ট্রাইকের ফলাফলে দেখতে পেয়েছি। তবে রেজলিউশন বাড়িয়ে যেই 1080p থেকে 1440p তে উন্নীত
করা হয়, আমাদের বেঞ্চমার্কের ফলাফল সম্পূর্ণটাই জিপিইউর ঘাড়ে এসে পড়ে। ফলে কম্বাইন্ড টেস্টে সিপিইউর পারফরমেন্সের যে পার্থক্য আমরা শুরুতে দেখেছিলাম তা প্রায় দূর হয়ে যায় বললেও ভুল হবে না। এবারে আসছে রে ট্রেসিং ভিত্তিক বেঞ্চমার্ক 3D Mark পোর্ট রয়্যালে। এই বেঞ্চমার্কটি অনেকটাই জিপিইউর রে ট্রেসিং পারফরমেন্স অর্থাৎ জিপিইউ পারফরমেন্সের উপরে নির্ভরশীল, সুতরাং মাত্র 1% পার্থক্য মোটেও অবাক করার মতো কিছু না। ফ্রেমস পার সেকেন্ডের হিসেবে দুটি সিস্টেমের মাঝে তফাৎ দশমিকের ঘরে অর্থাৎ রিয়েল টাইম ব্যবহারে তা বোঝা সম্ভব না। তো এই গেল সিনথেটিক বেঞ্চমার্কের পালা। এবার আসছে কিছু গেমিং বেঞ্চমার্কে। অ্যাসাসিনস ক্রিড অডিসি গেমটির সাথে গেমার মাত্রই কম বেশি পরিচিত। এই গেমটির সিপিইউ ক্ষুধা যে দানবিক তা কারো অজানা থাকার কথা না। 1080p রেজলিউশনে গেমটির বিল্ট ইন বেঞ্চমার্ক ব্যবহার করে আমরা দেখতে পাচ্ছি যে সিপিইউ দুটির মাঝে ম্যাক্সিমাম ফ্রেম রেটে বিশাল তফাৎ, প্রায় 43% মতো। যারা হাই রিফ্রেশ রেট মনিটরে গেমিং করেন তাদের জন্য ম্যাক্সিমাম ফ্রেম রেট বেশ বড় ভূমিকা রাখে, তবে সেটি মাল্টিপ্লেয়ার গেমিং এ প্রযোজ্য। সিঙ্গেল প্লেয়ার বা স্টোরি ড্রিভেন গেম প্লের জন্য তেমন একটা নয়। এভারেজ ফ্রেম রেটেও আমরা প্রায় 20% মতো পার্থক্য দেখতে পাচ্ছি। গেমটি যেহেতু সিঙ্গেল থ্রেডেড পারফরমেন্স এবং বেশি সংখ্যক সিপিইউ কোর থেকে বাড়তি পারফরমেন্সের সুবিধা নিয়ে থাকে, Core i3 8100 সিপিইউটিকে এখানে পিছিয়ে পড়াটাই স্বাভাবিক। মিনিমাম ফ্রেম রেটেও এই দুয়ের মাঝে তফাৎ প্রায় 16% এবং স্মুথ গেম প্লের জন্য মিনিমাম ফ্রেম রেট যত বেশি হবে উপভোগ্য গেমিং এক্সপিরিয়েন্সের জন্য ততটাই ভালো। 1440p-তে আমরা আবারও দেখতে পাচ্ছি যে আমাদের 4.8 GHz-এ ওভারক্লকড Core i5 9600K এর সাথে Core i3 8100 এর ম্যাক্সিমাম ফ্রেম রেটের তফাৎ প্রায় 33%। এভারেজ ফ্রেম রেটের তফাৎ মাত্র 6% হলেও সেটি ফ্রেম টাইম বা স্মুথ গেমিং এক্সপিরিয়েন্সের ব্যাপারটি যা Core i5 9600K প্রোভাইড করতে সক্ষম সে সম্পর্কে ধারণা দিতে সক্ষম হয় না। মিনিমাম ফ্রেম রেটে এখন তফাৎ বেড়ে দাঁড়িয়েছে 19%-তে। 4K রেজলিউশনে আমাদের পারফরমেন্স অনেকটাই গ্রাফিক্স কার্ডের উপরে নির্ভরশীল বিধায় আমরা ম্যাক্সিমাম ফ্রেম রেটের তফাৎ অনেকটাই কমে আসতে দেখছি, যা এখন মাত্র 5%। গড় বা অ্যাভারেজ ফ্রেম রেটে তফাৎ 11% এবং মিনিমাম ফ্রেম রেটে তফাৎ 39%। অর্থাৎ এই সিপিইউ হেভি গেমটিতে আপনার গেমিং পারফরমেন্স অনেকটাই আপনার বাছাই করা প্রসেসরটির উপরে নির্ভর করবে এবং বেশি ক্লক স্পিড এবং কোরের সংখ্যা বিশিষ্ট সিপিইউতে আপনি এই গেমটির জন্য বেশি উপভোগ্য গেমিং পারফরমেন্স পাবেন তার বলার অপেক্ষা রাখেন। অ্যাশেস অফ দ্য সিঙ্গুলারিটি হচ্ছে DirectX 12 API এর পোস্টার চার্ট। শুরুতেই আসছি 1080p রেজলিউশনে জিপিইউ ফোকাস বেঞ্চমার্কের রেজাল্টস। ম্যাক্সিমাম ফ্রেম রেটে Core i3 8100 শুরুতেই 18% পিছিয়ে পড়ে, তবে অ্যাভারেজ ফ্রেম রেটে তফাৎ মাত্র 2% এবং মিনিমাম ফ্রেম রেটের তফাৎ 8%। অর্থাৎ সিপিইউর পারফরমেন্সের তফাৎ এই রেজলিউশনে মোটামুটি অনুধাবন করা যায়। এবারে আসছি 1440p রেজাল্টসে। আমার মতে এই টাইটেলটিতে পারফরমেন্সের সুইট স্পট হচ্ছে এই রেজলিউশনটি। ম্যাক্সিমাম ফ্রেম রেটের খেলায় এবারও Core i3 8100 প্রায় 24% পিছিয়ে। গড় ফ্রেম রেটের তফাৎ আগের মতোই 2%। মিনিমাম ফ্রেম রেটের তফাৎ কমে দাঁড়িয়েছে 13%, যা স্বাভাবিক কারণ এখন ওয়ার্কলোড অনেকটাই গ্রাফিক্স কার্ডের উপর নির্ভরশীল। এবারে আসছি 4K রেজলিউশন। ম্যাক্সিমাম ফ্রেম রেটের তফাৎ অনেকটাই কমে এসেছে প্রায় 16%। গড় ফ্রেম রেটের তফাৎ সেই 2%ই রয়েছে, তবে মিনিমাম ফ্রেম রেটে এখন আর কোনো ব্যবধান নেই কারণ এই রেজলিউশনের সম্পূর্ণ ওয়ার্কলোডটাই জিপিইউ এর ঘাড়ে। এবারে দেখা যাক Far Cry 5 এর বিল্ট ইন বেঞ্চমার্কের কিছু রেজাল্টস। 1080p রেজলিউশনে ম্যাক্সিমাম ফ্রেম রেটের তফাৎ মাত্র 3%, গড় ফ্রেম রেটের তফাৎ মাত্র 11%, তবে মিনিমাম ফ্রেম রেটের দিকে তাকালে এই রেজলিউশনে দুই প্রসেসরের পারফরমেন্সের তফাৎ বেশ ভালোভাবেই অনুধাবন করা যাচ্ছে কারণ Core i3 8100 এখানে বেশ ভালোভাবেই পিছিয়ে। রেজলিউশন বাড়িয়ে 1440p-তে যাওয়া মাত্রই দুই প্রসেসরের মাঝে থাকা পারফরমেন্সের তফাৎ কমতে থাকে। আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমাম, অ্যাভারেজ এবং মিনিমাম ফ্রেম রেটের মাঝে পার্থক্য এখন নেই বললেই চলে। কারণটা হচ্ছে এখানে পারফরমেন্স লিমিট করার ফ্যাক্টর হচ্ছে গ্রাফিক্স কার্ডের ক্ষমতা। রেজলিউশন বাড়িয়ে 4K করা মাত্র দুই প্রসেসরের পারফরমেন্সে আর কোনো তফাৎই থাকলো না, তবে এই রেজলিউশনটি আমার মতে RTX 2060 এর জন্য একটু বেশি হয়ে যায় এবং পারফরমেন্সে বেশ নেগেটিভ একটি ইম্প্যাক্ট করে। 1440p হচ্ছে এই কার্ডটির জন্য সুইট স্পট। এবার আসছি ফ্যান ফেভারিট দ্য উইচার 3 ওয়াইল্ড হান্ট গেমটির 1080p করা বেঞ্চমার্ক রেজাল্টস। এই গেমটি গেমের ওয়ার্ল্ডের ভিতরে অবস্থান ভেদে গ্রাফিক্স কার্ড এবং প্রসেসর এই দুইয়ের উপরই বেশ চাপ ফেলে, যা আপনার সার্বিক পারফরমেন্সের একটি আউটলায়ার হিসেবে কাজ করে। 1080p রেজলিউশনে ম্যাক্সিমাম ফ্রেম রেটে তেমন কোনো তফাৎ নেই, গড় ফ্রেম রেটের তফাৎ মাত্র 3%-এর মতো এবং মিনিমাম ফ্রেম রেটের তফাৎ 16%। কেননা এই অ্যাসপেক্টটি সম্পূর্ণই প্রসেসরের ক্ষমতার উপরে নির্ভরশীল এবং এটির উপরে আপনার গেম প্লে এক্সপিরিয়েন্স কতটা উপভোগ্য হবে তা অনেকাংশে নির্ভর করছে। রেজলিউশন বাড়িয়ে 1440p-তে যাওয়া মাত্রই পারফরমেন্সে আগে যে তফাৎটি লক্ষণীয় ছিল তা নেই, বরং Core i3 8100 অবিশ্বাস্যভাবে হলো 1% এগিয়ে। এই তফাৎটি রান টু রান ভেরিয়েন্সের মাঝেই পড়ে, কাজেই এটাকে একটি অ্যানোমালি বললে ভুল হবে না। দুই প্রসেসরের মাঝে জিপিইউ বাউন্ড এই সিনারিওটিতে পারফরমেন্সের তফাৎ নেই বললেই চলে, কেননা 3%-এর মতো পারফরমেন্সের পার্থক্যকে আপনি এরর মার্জিন বা রান টু রান ভেরিয়েন্সের মাঝেই ধরতে পারেন। বিশেষ করে এই গেমটির ওয়ার্ল্ড ডাইনামিক। 4K রেজলিউশনে এই দুই সিপিইউ এর পারফরমেন্সে আর কোনো তফাৎই থাকে না।
পারফরমেন্স বিচার শেষে আমাদের টেম্পারেচার দেখার পালা। জিগমাটেক টরাসের মতো ফ্রন্ট ইনটেক বিহীন চেসিসেও আমাদের গ্রাফিক্স কার্ডটির টেম্পারেচার 71 ডিগ্রি সেলসিয়াস পার করেনি। উইস কুলারটিও সিপিইউটিকে বেশ ভালোভাবেই ঠান্ডা রেখেছে বলতে হচ্ছে। তাহলে এই বেঞ্চমার্ক রেজাল্টসগুলো থেকে আমরা কি জানতে পারলাম? বর্তমানে অনেকের মাঝেই একটি ভ্রান্ত ধারণা কাজ করে যে প্রচলিত কোয়াড কোর কোর i3 মানেই সিপিইউ বটলনেক, যা হয়তো কিছু কিছু ক্ষেত্রে সত্যি, কিন্তু সার্বিকভাবে সত্যি নয়। যেসব গেমগুলো আপনার গ্রাফিক্স কার্ডের পারফরমেন্সের উপরে নির্ভরশীল, বিশেষ করে যদি আপনার স্ক্রিন রেজলিউশন 1440p হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রসেসরের কোরের সংখ্যার উপর ভিত্তি করে আপনার গেমিং পারফরমেন্সে খুব একটা তফাৎ থাকে না, যদি আপনার সিস্টেমটির লিমিটিং ফ্যাক্টর হয়ে দাঁড়ায় আপনার GPU। এখানে যদি একটি RTX 2080 বা 2080 Ti ব্যবহার করা হতো, তাহলে 4K রেজলিউশনের নিচের রেজলিউশনে পারফরমেন্সেও দুই CPU থেকে অনেকটাই তফাৎ পাওয়া যেত, কারণ 1440p এর মতো রেজলিউশনেও একটি RTX 2080 Ti এর পারফরমেন্স অনেকাংশেই CPU এর উপর নির্ভরশীল। বেশি ক্লক স্পিড এবং প্রসেসিং কোরের সংখ্যা সেই ক্ষেত্রে কাজে আসে যদি আপনার পছন্দের গেম ইঞ্জিনটি সেগুলো সঠিক ব্যবহার করতে পারে, এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি একটি বেটার প্রসেসর থেকে বেটার এবং কনসিস্টেন্ট ফ্রেম টাইম এবং ফ্রেম রেট এই দুইই পাবেন। তবে মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ডগুলোতে উপভোগ্য গেমিং পারফরমেন্সের জন্য একটি এন্ট্রি লেভেল কোয়াড করেও বেশ উপভোগ করার মতোই গেমিং পারফরমেন্স পাওয়া সম্ভব। ক্ষেত্র বিশেষে বিশেষ কিছু টাইটেল বা সিনারিওতে এর অন্যথা ঘটে, যেমন অ্যাসাসিনস ক্রিড অডিসি, এবং আপনি যদি 64 প্লেয়ার সার্ভারে ব্যাটলফিল্ড 5 এর মতো গেম মাল্টিপ্লেয়ারে খেলেন, সেক্ষেত্রে আপনাকে একটি বেটার প্রসেসর বেছে নেওয়ার পরামর্শ রইল। যদি আমাদের এই কন্টেন্টটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক বাটনটি প্রেস করতে ভুলবেন না, এবং আপনারা যদি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, বাংলা ভাষায় তথ্য প্রযুক্তির এমন নিত্য নতুন কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিলেই আমাদের সর্বশেষ ভিডিও আসা মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পিসি বিল্ডার বাংলাদেশের সাথেই থাকুন।